দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির নিরিখে বাংলাদেশের আকাশ যেন এক নতুন উত্তেজনায় ফেটে পড়ছে। নয়াদিল্লি, বেইজিং এবং ওয়াশিংটন বিশ্বের এই তিন প্রভাবশালী রাজধানীর কূটনৈতিক মহলে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশ সত্যি কি চাইছে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির যে খবরগুলো সামনে এসেছে তা যেন কোনো সাধারণ প্রতিরক্ষা সামগ্রিক কেনাকাটার খবর নয়, এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল ভূরাজনৈতিক দাবার খেলা। গত কয়েক মাসে আমাদের প্রতিরক্ষা নীতিতে যে পরিবর্তনের ইঙ্গিত মিলেছে তা যেন ধীরে ধীরে একটি স্বপ্নে রূপ নিয়েছে। চীনের সাথে 20টি অত্যাধুনিক জেট-সি যুদ্ধ বিমান কেনার আলোচনা, ইতালির সাথে 16টি ইউরোফাইটার টাইফুনের চুক্তির প্রাথমিক সম্মতিপত্র বা লেটার অফ ইন্টেন্ট এবং পাকিস্তানের সাথে F-17 থান্ডার নিয়ে আলোচনা। এই তিনটি ঘটনা আলাদা আলাদা মনে হলেও আসলে একই সূত্রে গাঁথা। কিন্তু প্রশ্ন হলো, এই সূত্রটি আসলে কি ইঙ্গিত দিচ্ছে? গত অন্তর্বর্তী সরকারের আমলে গৃহীত এই উচ্চাবিলাসী যুদ্ধ বিমান কেনার পরিকল্পনাগুলো এখন ঠিক কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় নতুন সরকার কি আদৌ এই মাল্টি-বিলিয়ন ডলারের প্রকল্পগুলো বাস্তবায়ন করতে সক্ষম হবে? প্রতিবেদনের মূল কথা বুঝতে হলে আমাদের প্রথমে বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান অবস্থানটি স্পষ্টভাবে দেখতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর মোট বিমানের সংখ্যা যখন 212টি, তখন তাদের হাতে যুদ্ধ বিমান বা ফাইটার জেট রয়েছে মাত্র 54টি। এর মধ্যে বেশিরভাগ বা 36টি হলো পুরনো মডেলের F-7। এই বিমানগুলো মূলত সোভিয়েত আমলের বিখ্যাত MiG-21 চীনা সংস্করণ। যুদ্ধের ময়দানে এই পুরনো বহরটি কতটা ঝুঁকিপূর্ণ তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি গত জুলাই 2025-এ। ঢাকার উত্তরায় একটি F-7 বিমান বিধ্বস্ত হয়ে পড়ার ঘটনায় 35 জন নিরীহ মানুষ প্রাণ হারান। এই দুর্ঘটনাটি কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি ছিল বাংলাদেশের জন্য একটি ভয়াবহ সতর্কবার্তা। এটি প্রমাণ করে দিয়েছে যে আমাদের বিমান বাহিনী এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে আধুনিকায়ন আর কোনো বিলাসিতা নয়, বরং জাতীয় নিরাপত্তার স্বার্থে এটি এখন অনিবার্য হয়ে পড়েছে। এমন উদ্বেগজনক প্রেক্ষাপটে গত অন্তর্বর্তী সরকার সামরিক বাহিনীর আধুনিকায়নের জন্য একেবারে তৎপর হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যুদ্ধাস্ত্র ও যুদ্ধ বিমান কেনার জন্য চীন, ইতালি এবং পাকিস্তানের সাথে জোরালো কূটনৈতিক তৎপরতা শুরু করে। তাদের লক্ষ্য ছিল বিমান বহরকে শক্তিশালী করা, কিন্তু এসব চুক্তির চূড়ান্ত রূপ দেওয়ার আগেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যায়। তবে রাজনৈতিক পালা বদলের পরও এই প্রতিরক্ষা স্বপ্নটি যেন ম্লান হয়নি। নতুন সরকার ক্ষমতা আসার পর সংসদে প্রধানমন্ত্রী তারেক রহমান স্পষ্ট জানিয়েছেন, বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান, সাবমেরিন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আধুনিক নজরদারি প্রযুক্তি যুক্ত করার বিশাল পরিকল্পনা হাতে নিয়েছে। এখন খোলাসা করা যাক আসলে কেন বাংলাদেশ তিনটি ভিন্ন দেশ থেকে তিনটি ভিন্ন ধরনের বিমান কেনার পরিকল্পনা করছে। প্রথমত, চীনের 4.5 প্রজন্মের জেট-সি রাডার এবং মিসাইল প্রযুক্তিতে এটি বর্তমানে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমান। দ্বিতীয়ত, ইউরোপের ইউরোফাইটার টাইফুন আকাশের আধিপত্য বা এয়ার সুপেরিয়রিটি অর্জনের ক্ষেত্রে এটি আমাদের বহরকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবং তৃতীয়ত, পাকিস্তানের সাথে F-17 থান্ডার ব্লক 3 নিয়ে আলোচনা। শুধু বিমান কেনা নয়, এর সাথে যুক্ত হচ্ছে পাইলট প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণে গভীর সহযোগিতার প্রস্তাব, যা সামরিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশ এখন ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্যের পথেই হাঁটছে। আমরা আর কোনো একক দেশের উপর প্রতিরক্ষার জন্য সম্পূর্ণ নির্ভরশীল থাকতে চাইছি না। এটি আমাদের প্রতিরক্ষা কৌশলের একটি বিশাল মাস্টার স্ট্রোক। কিন্তু প্রশ্ন হলো, কেন বাংলাদেশ একসাথে এতগুলো উৎসের দিকে ঝুঁকছে? আসলে ঢাকার কোনো একটি শক্তির উপর নির্ভরশীল থাকতে চায় না। গত মে 2025-এর ভারত পাকিস্তান আকাশ যুদ্ধের রেশ এখনো কাটেনি, যেখানে জেট-সি তার সক্ষমতার প্রমাণ দিয়েছে। ভারত যখন রাফেল যুদ্ধ বিমান পরিচালনা করে, তখন তার ঠিক পাশে বাংলাদেশ যদি একই ক্ষমতা সম্পন্ন বিমান মোতায়েন করে, তবে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য বা পাওয়ার ম্যাপ বদলে যেতে বাধ্য। তবে মুদ্রার যে উল্টো পিঠটি আছে তা উপেক্ষা করা যায় না। অন্তর্বর্তী সরকারের যে স্বপ্নের বীজ বুনেছিল, অর্থাৎ এই মেগা ডিলগুলোর পরিকল্পনা, নতুন সরকার কি সেটি সফলভাবে বাস্তবায়ন করতে পারবে? $2.2 বিলিয়ন ডলারের এই বিশাল অঙ্কের অর্থ যোগান দেওয়া কি বর্তমান ভঙ্গুর অর্থনীতির পক্ষে সম্ভব, নাকি রাজনৈতিক পথ পরিবর্তনের কারণে এই চুক্তিগুলো আবারও হিমাগারে চলে যাবে, যেমনটা গত 17 বছর ধরে হয়ে আসছে?
বিশেষজ্ঞদের মতে এটি কেবল টাকার বিষয় নয়, এটি সার্বভৌমত্বের প্রশ্ন। যদি এখন পিছিয়ে আসা হয় তবে আগামী এক দশকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় শূন্যের কোঠায় নেমে আসার ঝুঁকি রয়েছে। সবকিছু মিলিয়ে দাঁড়ায় বাংলাদেশ এখন কেবল বিমানই কিনছে না, নিজের ভাগ্য নিজের লেখার চেষ্টা করছে। কারণ শক্তি মানে শুধু প্রযুক্তির উন্নয়ন নয়, শক্তি মানে হলো এমন এক অবস্থান তৈরি করা যাতে প্রতিবেশী দেশগুলো আপনাকে সমীহ করতে বাধ্য হয়। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমে খোঁজ নিয়ে বর্তমান সরকারের কোনো নতুন বা চূড়ান্ত পদক্ষেপ এখনো স্পষ্ট হয়নি, তবুও প্রধানমন্ত্রীর সংসদে দেওয়া প্রতিশ্রুতি আশার আলো জ্বালিয়ে রেখেছে। এখন সময় বলে দেবে অন্তর্বর্তী সরকারের সেই সুদূর প্রসারী স্বপ্নটি বাস্তবে রূপ নেয় কিনা, নাকি অর্থনৈতিক বাস্তবতার কাছে হার মানতে হয়। বাংলাদেশের আকাশ পথের এই মাস্টার প্ল্যানটি নতুন সরকার কতটা দূরদর্শিতার সাথে বাস্তবায়ন করতে পারবে, সেটি এখন সবার চোখের সামনে বড় প্রশ্ন।